দ্বিতীয় অধ্যায়। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গুণধাম, জয় জয় নিত্যানন্দ স্বরূপের প্রাণ। জয় জয় বৈকুণ্ঠ নায়ক কৃপা সিন্ধু, জয় জয় নেশিচুর মনি দীন বন্ধু। শেষ খণ্ড কথা ভাই শুনো এক চিত্তে, শ্রী গৌরাঙ্গ চন্দ্র বিহরিল যেন মতে। অমৃতের অমৃত শ্রী গৌরাঙ্গের কথা, ব্রহ্মা শিবের যে অমৃত বাঞ্ছেন সর্বথা। অতএব শ্রী চৈতন্য কথার শ্রবণে, সবার সন্তোষ হয় দুষ্টগণ বিনে। শুন শেষ খণ্ড কথা চৈতন্য রহস্য, ইহার শ্রবণে কৃষ্ণ পাইবা অবশ্য। হেন মতে শ্রী গৌর সুন্দর নীলাচলে, আত্মসংগোপন করি আছে কুতূহলে। যদি তিহ ব্যক্ত না করেন আপনারে, তবে কার শক্তি আছে তারে জানিবারে। দৈবে একদিন সার্বভৌমের সহিতে, বসিলেন প্রভু তানে লইয়া নিভৃতে। প্রভু বলে, শুনো সার্বভৌম মহাশয়, তোমারে কহি যে আমি আপন হৃদয়। জগন্নাথ দেখিতে যে আইলাম আমি, উদ্দেশ্য আমার মূল এথা আছো তুমি। জগন্নাথ আমারে কি কহিবেন কথা, তুমি সে আমার বন্ধ ছিন্দিবে সর্বথা। তোমাতে সে বৈশে শ্রীকৃষ্ণের পূর্ণ শক্তি, তুমি সে দিবারে পারো কৃষ্ণ প্রেম ভক্তি। এতে কে তোমার আমি লইনু আশ্রয়, তাহা করো যে রূপে আমার ভালো হয়। কি বিধি করিব মুই থাকিব কি রূপে, যেমতে না পাড়ো মুই এ সংসার কূপে। সব উপদেশ মোরে কহ মায়ায়, আমি সে তোমার হই জানো সর্বথায়। এই মতে অনেক প্রকারে মায়া করি, সার্বভৌম প্রতি কহিলেন গৌরহরি। না জানিয়া সার্বভৌম ঈশ্বরের মর্ম, কহিতে লাগিলা যে জীবের যত ধর্ম। সার্বভৌম বলেন, কহিলা যত তুমি, সকল তোমার ভালোবাসিলাম আমি। যে তোমার হইয়াছে ভক্তির উদয়, অত্যন্ত অপূর্ব সে কহিলে কভু নয়। কৃষ্ণ কৃপা হইয়াছে তোমার উপরে, সবে এক করিয়াছ নহে ব্যবহারে। পরম সুবুদ্ধি তুমি হইয়া আপনে, তবে তুমি সন্ন্যাস করিলা কি কারণে। বুঝো দেখি বিচারিয়া কি আছে সন্ন্যাসে, প্রথমেই বদ্ধ হয় অহংকার পাশে। দণ্ড ধরি মহাজ্ঞান হয় আপনারে, কাহারেও বল জোর হস্ত নাহি করে। যার পদ ধূলি লইতে বেদের বিহিত, হেন জনে নমস্করে তবু নহে ভীত। অহংকার ধর্ম এই প্রভু ভালো নহে, বুঝো এই ভাগবতে যেন মত কহে। প্রণমে দণ্ডবদ্ভুতমাবাশ্চণ্ডাল গোখরম, প্রবিষ্ট জীবকলয়া তত্রৈব ভগবানিতি। ব্রাহ্মণাদি কুকুর চণ্ডাল অন্ত করি, দণ্ডবত করিবেক বহুমান্য করি। এই সে বৈষ্ণব ধর্ম সবারে প্রণতি, সেই ধর্মধ্বজ যার ইথে না হিরতি। শিখা সূত্র ঘুচাইয়া সবে এই লাভ, নমস্কার করে আসি মহামহাভাগ। প্রথমে শুনিয়ে এই এক অপচয়, এবে আর শুনো সর্বনাশ বুদ্ধি ক্ষয়। জীবের স্বভাব ধর্ম ঈশ্বর ভজন, তাহা ছাড়ি আপনারে বলে নারায়ণ। গর্ভবাসে যে ঈশ্বর করিলেন রক্ষা, যাহার প্রসাদে হইল বুদ্ধি জ্ঞান শিক্ষা।
যার দাস্য লাগি শেষ অজ ভবরমা, পাইয়াও নিরবধি করেন কামনা। সৃষ্টি স্থিতি প্রলয় যাহার দাসে করে, লজ্জা নাহি হেন প্রভু বলে আপনারে। নিদ্রা হইলে আপনেকে ইহাও না জানে, আপনারে নারায়ণ বলে হেন জনে। জগতের পিতা কৃষ্ণ সর্ববেদে কয়, পিতারে সে ভক্তি করে যে সুপুত্র হয়। পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ, গীতা শাস্ত্রে অর্জুনের সন্ন্যাসকরণ। শুনো এই যাহা কহি আছে নারায়ণ। অনাশ্রিত কর্মফলম কার্যং কর্ম করতি য, সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নি ন চাক্রিয়। নিষ্কাম হইয়া করে যে কৃষ্ণের ভজন, তাহারে সে বলি যোগী সন্ন্যাসী লক্ষণ। বিষ্ণুক্রিয়া না করিলে পরান্ন খাইলে, কিছু নহে সাক্ষাতেই এই বেদে বলে। তৎকর্ম হরিত সমজাত সা বিদ্যা তন্ময়তির্জয়া, হরির দেহ বৃতাত্মা স্বয়ং প্রকৃতিরীশ্বর। তাহারে সে বলি ধর্ম কর্ম সদাচার, ঈশ্বরে সে প্রীতি জন্মে সম্মত সবার। তাহারে সে বলি বিদ্যা মন্ত্র অধ্যয়ন, কৃষ্ণ পাদ পদ্মে যে করয়ে স্থির মন। সবার জীবন কৃষ্ণ জনক সবার, হেন কৃষ্ণ যে না ভজে সর্বব্যর্থতার। যদি বলো শঙ্করের মত সেহ নহে, তার অভিপ্রায় দাস্য তারি মুখে কহে। সত্যপি বেদাপগমে নাথ তাবহম ন মম কিস্তয়ম, সামুদ্র হি তরঙ্গ কচন সমুদ্র ন তারঙ্গ। যদ্যপি হ জগতে ঈশ্বরে ভেদ নাই, সর্বময় পরিপূর্ণ আছে সর্বঠাই। তবু তোমা হইতে সে হইয়াছি আমি, আমা হইতে নাহি কভু হইয়াছ তুমি। যেন সমুদ্রের সে তরঙ্গ লোকে বলে, তরঙ্গের সমুদ্র না হয় কোন কালে। অতএব জগৎ তোমার তুমি পিতা, ইহলোকে পরলোকে তুমি সে রক্ষিতা। যাহা হইতে হয় জন্ম যে করে পালন, তারে যে না ভজে বর্জ্য হয় সেই জন। এই শঙ্করের বাক্য এই অভিপ্রায়, ইহা না জানিয়া মাথা কি কার্যে মোড়ায়। সন্ন্যাসী হইয়া নিরবধি নারায়ণ, বলিবেক প্রেম ভক্তি যোগে অনুক্ষণ। না বুঝিয়া শঙ্করাচার্যের অভিপ্রায়, ভক্তি ছাড়ি মাথা মুড়াইয়া দুঃখ পায়। অতএব তোমারে সে কহিয়ে আমি, হেন পথে প্রবিষ্ট হইলা কেন তুমি। যদি কৃষ্ণ ভক্তি যোগে করিব উদ্ধার, তবে শিখা সূত্র ত্যাগে কোন লভ্য আর। যদি বলো মাধবেন্দ্র আদি মহাভাগ, তাহারাও করিয়াছে শিখা সূত্র ত্যাগ। তথাপিহ তোমার সন্ন্যাস করিবার, এ সময়ে কেমতে হইবে অধিকার। সেসব মহান্ত শেষ ত্রিভাগ বয়সে, গ্রাম্যরস ভুঞ্জিয়া সে করিলা সন্ন্যাসে। যৌবন প্রবেশ মাত্র সকলে তোমার, কেমতে বা হইব সন্ন্যাসে অধিকার। পরমার্থে সন্ন্যাসে কি করিব তোমারে, যেই ভক্তি হইয়াছে তোমার শরীরে। যোগীন্দ্রাদি সবের যে দুর্লভ প্রসাদ, তবে কেন করিয়াছ এমত প্রমাদ। শুনি ভক্তি যোগ সার্বভৌমের বচন, বড় সুখী হইলা গৌর চন্দ্র নারায়ণ। প্রভু বলে শুনো সার্বভৌম মহাশয়, সন্ন্যাসী আমারে নাহি জানিহ নিশ্চয়। কৃষ্ণের বিরহ মুই বিক্ষিপ্ত হইয়া, বাহির হইল শিখা সূত্র মুড়াইয়া।
সন্ন্যাসী করিয়া জ্ঞান ছাড়ো মোর প্রতি, কৃপা করো যেন মোর কৃষ্ণে হয় মতি। প্রভু হই নিজ দাসে মোহে হেন মতে, এ মায়ায় দাসে প্রভু জানিবে কে মতে। যদি তিহ নাহি জানায় এনো আপনারে, তবে কার শক্তি আছে জানিতে তাহারে। না জানিয়া সেবকে যতেক কথা কয়, তাহাতেও ঈশ্বরের মহাপ্রীত হয়। সর্বকাল ভৃত্য সঙ্গে প্রভু ক্রীড়া করে, সেবকের নিমিত্ত আপনে অবতরে। যে মতে সেবকে ভজে কৃষ্ণের চরণে, কৃষ্ণ সেই মতে দাসে ভজে ন আপনে। এই তান স্বভাব যে শ্রীভক্ত বৎসল, ইহা তানে নিবারিতে কার আছে বল। হাসে প্রভু সার্বভৌমে চাহিয়া চাহিয়া, না বুঝেন সার্বভৌম মায়া মুগ্ধ হইয়া। সার্বভৌম বলেন আশ্রমে বড় তুমি, শাস্ত্রমতে তুমি বন্দ উপাসক আমি। তুমি যে আমারে স্তব করো যুক্তি নয়, তাহাতে আমার পাছে অপরাধ হয়। প্রভু বলে ছাড়ো মোরে এ সকল মায়া, সর্বভাবে তোমার লইনু মুই ছায়া। হেনমতে প্রভু ভৃত্য সঙ্গে করে খেলা, কে বুঝিতে পারে গৌর সুন্দরের লীলা। প্রভু বলে মোর কাছে মনোরথ, তোমার মুখেতে শুনি বাং ভাগবত। যতেক সংশয় চিত্তে আছয় আমার, তোমা বই ঘুচাইতে হেন নাহি আর। সার্বভৌম বলে তুমি সকল বিদ্যায়, পরম প্রবীণ আমি জানি সর্বথায়। কোন ভাগবত অর্থ না জানো বা তুমি, তোমারে বা কোন রূপে প্রবোধিব আমি। তথাপিহ অন্য অন্যে ভক্তির বিচার, করিবেক সুজনের স্বভাব ব্যবহার। বল দেখি সন্দেহ তোমার কোন স্থানে আছে, তাহা যথাশক্তি করিব বাখানে। তবে শ্রী বৈকুণ্ঠনাথ ঈষদ হাসিয়া, বলিলেন এক শ্লোক অষ্ট আখরিয়া। আত্মারামশ্চ মুনয় নির্গন্ধাপরুক্রমে, কুর্বন্ত হইতুকুম ভক্তিম ইত্তম অদ্ভুত গুণ হরি। সরস্বতী প্রতি গৌর চন্দ্রের অগ্রেতে, কৃপায় লাগিলা সার্বভৌম বাখানিতে। সার্বভৌম বলেন শ্লোকার্থ এই সত্য, কৃষ্ণ পদে ভক্তি সে সবার মূল তত্ত্ব। সর্বকাল পরিপূর্ণ হয় যে যে জন, অন্তরে বাহিরে যার নাহি কো বন্ধন। এবং বিধ মুক্ত সব করে কৃষ্ণ ভক্তি, হেন কৃষ্ণ গুণের স্বভাব মহাশক্তি। হেন কৃষ্ণ গুণ নাম মুক্ত সবে গায়, ইথে অনাদর যার সেই নাশ যায়। এই মতো নানা মত পক্ষ তোলাইয়া, ব্যাখ্যা করে সার্বভৌম আবিষ্ট হইয়া। ত্রয়োদশ প্রকার শ্লোকার্থ বাখানিয়া, রহিলেন আর শক্তি নাহি ক বলিয়া। ঈষদ হাসিয়া গৌর চন্দ্র প্রভু কয়, যত বাখানিলা তুমি সব সত্য হয়। এবে শুনো আমি কিছু করিয়ে ব্যাখ্যান, বুঝ দেখি বিচারিয়া হয় কি প্রমাণ। তখনে বিস্মিত সার্বভৌম মহাশয়, আরো অর্থ নরের শক্তিতে কভু নয়। আপনার অর্থ প্রভু আপনে বাখানে, যাহা কেহ কোন কল্পে উদ্দেশ্য না জানে। ব্যাখ্যা শুনি সার্বভৌম পরম বিস্মিত, মনে ভাবে এই কিবা ঈশ্বর বিদিত। শ্লোক ব্যাখ্যা করে প্রভু করিয়া হুঙ্কার, আত্মভাবে হইলা সরভুজ অবতার। প্রভু বলে সার্বভৌম কি তোর বিচার, সন্ন্যাসে আমার নাহি হয় অধিকার। সন্ন্যাসী কি আমি হেন তোর চিত্তে লয়, তোর লাগিয়ে আমি হইল উদয়।
বহু জন্ম মোর প্রেমে ত্যাজিলি জীবন, অতএব তোরে আমি দুলু দর্শন। সংকীর্তন আরম্ভে মহার অবতার, অনন্ত ব্রহ্মাণ্ডে মুই বহি না হিয়ার। জন্ম জন্ম তুমি মোর শুদ্ধ প্রেম দাস, অতএব তোরে মুই হইল পরকাশ। সাধু উদ্ধারিমু দুষ্ট বিনাশিমু সব, চিন্তা কিছু নাহি তোর পড় মোর স্তব। অপূর্ব সরভুজ মূর্তি কোটি সূর্যময়, দেখি মূর্ছা গেলা সার্বভৌম মহাশয়। বিশাল করেন প্রভু হুঙ্কার গর্জন, আনন্দে সরভুজ গৌরচন্দ্র নারায়ণ। বড় সুখী প্রভু সার্বভৌমের অন্তরে, উঠা বলি শ্রীহস্ত দিলেন তান শিরে। শ্রীহস্ত পরশে বিপ্র পাইল চেতন, তথাপি আনন্দে জড় না স্ফুরে বচন। করুণা সমুদ্র প্রভু শ্রী গৌর সুন্দর, পাদ পদ্ম দিলা তার হৃদয় উপর। পাই শ্রী চরণ সার্বভৌম মহাশয়, হইলা কেবল পরমানন্দ প্রেমময়। দৃঢ় করি পাদ পদ্ম ধরি প্রেমানন্দে, আজি সে পাইন চিত্ত চোর বলি কান্দে। আর্তনাদে সার্বভৌম করেন রোদন, ধরিয়া পূর্ব পাদ পদ্ম রমাধন। প্রভু মোর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রাণনাথ, মুই অধমের প্রভু কর দৃষ্টিপাত। তোমারে সে মুই পাপি শিখাইমু ধর্ম, না জানিয়া তোমার চিন্ত শুদ্ধ মর্ম। হেন কেবা আছে প্রভু তোমার মায়ায়, মহাযোগেশ্বর আদি মোহ নাহি পায়। সে তুমি যে আমারে মোহিবে কোন শক্তি, এবে দেহ তোমার চরণে প্রেম ভক্তি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রাণনাথ, জয় জয় শচীপুণ্যবতী গর্ভজাত। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য সর্বপ্রাণ, জয় জয় বেদ বিপ্র সাধু ধর্ম ত্রাণ। জয় জয় বৈকুণ্ঠাদি লোকের ঈশ্বর, জয় জয় শুদ্ধ সত্য রূপ ন্যাসীবর। পরম সুবুদ্ধি সার্বভৌম মহামতি, শ্লোক পড়ি পড়ি পুনঃ পুনঃ করে স্তুতি। কালান্নষ্টং ভক্তি যোগং নিজম য, প্রাদুষ্কর্তুম কৃষ্ণ চৈতন্য নামা। আবির্ভূতস্তস্য পদারবিন্দে, গাঢ়ং গাঢ়ং লীলয়তাম চিত্তভৃঙ্গ। কালবশে ভক্তি লুকাইয়া দিনে দিনে, পুনর্বার নিজ ভক্তি প্রকাশ কারণে। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম প্রভু অবতার, তার পাদপদ্মে চিত্ত রহুক আমার। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগম, শিক্ষার্থমেক পুরুষ পুরাণ। শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারী, কৃপাম্বুধিস্তমহং প্রপদ্যে। বৈরাগ্য সহিত নিজ ভক্তি বুঝাইতে, যে প্রভু কৃপায় অবতীর্ণ পৃথিবীতে। শ্রীকৃষ্ণ চৈতন্য তনু পুরুষ পুরাণ, ত্রিভুবনে নাহি যার অধিক সমান। হেন কৃপা সিন্ধুর চরণ গুণ নাম, স্ফুরুক আমার হৃদয়েতে অবিরাম। এই মত সার্বভৌম শত শ্লোক করি, স্তুতি করে চৈতন্যের পাদ পদ্ম ধরি। পতিত তারিতে সে তোমার অবতার, মুই পতিতেরে প্রভু করহ উদ্ধার। বন্দি করিয়াছ মোরে অশেষ বন্ধনে, বিদ্যাধনে কুলে তোমা জানিমু কেমনে। এবে এই কৃপা করো সর্বজীবনাথ, অহর্নিশ চিত্ত মোর রহুক তোমাত। অচিন্ত অগম্য প্রভু তোমার বিহার, তুমি না জানালে জানিবারে শক্তিকার। আপনেই দারু ব্রহ্ম রূপে নীলাচলে,
বসিয়া আছহ ভোজনের কৌতূহলে। আপন প্রসাদ করো আপনে ভোজন, আপনে আপনা দেখি করহ ক্রন্দন। আপনে আপনা দেখি হও মহামত্ত, এতে কে কে বুঝে প্রভু তোমারও মহত্ব। আপন এসে আপনারে জানো তুমি মাত্র, আর জানে যে জন তোমার কৃপা পাত্র। মুই ছাড় তোমারে বা জানিমু কেমনে, যাতে মোহ মানে অজ ভব দেবগণে। এই মতো অনেক করিয়া কাকুরবাদ, স্তুতি করে সার্বভৌম পাইয়া প্রসাদ। শুনিয়া সরভুজ গৌরচন্দ্র নারায়ণ, হাসি সার্বভৌম প্রতি বলিলা বচন। শুনো সার্বভৌম তুমি আমারও পার্ষদ, এ থেকে দেখিলা তুমি এসব সম্পদ। তোমার নিমিত্তে মোর এথাগমন, অনেক করিয়াছ মোর আরাধন। ভক্তির মহিমা তুমি যতেক কহিলা, ইহাতে আমারে বড় সন্তোষ করিলা। যতেক কহিলা তুমি সব সত্য কথা, তোমার মুখেতে কেনে আসিবে অন্যথা। শত শ্লোক করি তুমি যে কইলে স্তবন, যে জন করিবে ইহা শ্রবণ পঠন। আমাতে তাহার ভক্তি হইবে নিশ্চয়, সার্বভৌম শতক যে হেন কীর্তি রয়। যে কিছু দেখিলা তুমি প্রকাশ আমার, সঙ্গোপ করিবা পাছে জানে কে হওয়ার। যতেক দিবস মুই থাকো পৃথিবীতে, তাবৎ নিষেধ কইনু কাহারে কহিতে। আমার দ্বিতীয় দেহ নিত্যানন্দ চন্দ্র, ভক্তি করি সেবিও তাহার পদদ্বন্দ্ব। পরম নিগুড় তিহ আমার বচনে, আমি যারে জানাই সেই সে জানে তানে। এই সব তত্ত্ব সার্বভৌমের কহিয়া, রহিলেন আপনে ঐশ্বর্য সম্বরিয়া। চিনি নিজ প্রভু সার্বভৌম মহাশয়, বাহ্য আর নাহি হইল পরানন্দময়। যে শুনয় সব চৈতন্য গুণগ্রাম, সে যায় সংসার তরি শ্রী চৈতন্য ধাম। পরমণি গুড় এ সকল কৃষ্ণ কথা, ইহার শ্রবণে কৃষ্ণ পাই যে সর্বথা। হেন মতে করি সার্বভৌমের উদ্ধার, নীলাচলে করে প্রভু কীর্তন বিহার। নিরবধি নৃত্য গীত আনন্দ আবেশে, রাত্রি দিন না জানেন কৃষ্ণ প্রেম রসে। নীলাচলবাসী যত অপূর্ব দেখিয়া, সর্বলোক হরি বলে ডাকিয়া ডাকিয়া। এই তো সচল জগন্নাথ লোকে বলে, হেন নাহি যে প্রভুরে দেখিয়া না ভোলে। যে পথে যায়েন চলি শ্রী গৌর সুন্দর, সেই দিকে হরিধ্বনি শুনি নিরন্তর। যেখানে পড়য়ে প্রভুর চরণ যুগল, সে স্থানের ধুলি লুট করয়ে সকল। ধুলি লুটি পায় মাত্র যে সুকৃতিজন, তাহার আনন্দ অতি অকথ্য কথন। কিবা সে শ্রী বিগ্রহের সৌন্দর্য অনুপম, দেখিতেই সর্বচিত্ত হরে অবিরাম। নিরবধি শ্রী আনন্দ ধারা শ্রী নয়নে, হরে কৃষ্ণ নাম মাত্র শুনি শ্রী বদনে। চন্দন মালায় পরিপূর্ণ কলেবর, মত্ত সিংহ যিনি গতি মন্থর সুন্দর। পথে চলিতেও ঈশ্বরের বাহ্য নাই, ভক্তিরসে বিহরে ন চৈতন্য গোসাই। কতদিন বিলম্বে পরমানন্দপুরী, আসিয়া মিলিলা তীর্থ পর্যটন করি। দূরে প্রভু দেখিয়া পরমানন্দপুরী, সম্ভ্রমে উঠিলা প্রভু গৌরাঙ্গ শ্রীহরি। প্রিয় ভক্ত দেখি প্রভু পরম হরিষে, স্তুতি করি নৃত্য করে মহাপ্রেম রসে। বাহু তুলি বলিতে লাগিলা হরি হরি, দেখিলাম নয়নে পরমানন্দপুরী। আজি ধন্য লোচন সফল ধন্য জন্ম,
সফল আমার আজি হইল সর্বধর্ম। প্রভু বলে আজি মোর সফল সন্ন্যাস, আজি মাধবেন্দ্র মোরে হইলা প্রকাশ। এত বলি প্রিয় ভক্ত লই প্রভু কোলে, সিঞ্চিলেন অঙ্গতান পদ্মনেত্র জলে। পুরীয় প্রভুর চন্দ্র শ্রীমুখ দেখিয়া, আনন্দে আছেন আত্মবিস্মৃত হইয়া। কতক্ষণে অন্য অন্নে করেন পরনাম, পরমানন্দপুরী চৈতন্যের প্রেমধাম। পরম সন্তোষ প্রভু তাহারে পাইয়া, রাখিলেন নিজ সঙ্গে পার্শ্বদ করিয়া। নিজ প্রভু পাইয়া পরমানন্দপুরী, রহিলা আনন্দে পাদ পদ্ম সেবা করি। মাধবপুরীর প্রিয় শিষ্য মহাশয়, শ্রী পরমানন্দপুরী প্রেম রসময়। দামোদর স্বরূপ মিলিলা কত দিনে, রাত্রি দিনে যাহার বিহার প্রভু শনে। দামোদর স্বরূপ সঙ্গীত রসময়, যার ধ্বনি শুনিলে প্রভুর নৃত্য হয়। দামোদর স্বরূপ পরমানন্দপুরী, শেষ খণ্ডে এই দুই সঙ্গে অধিকারী। এই মতে নীলাচলে যে যে ভক্তগণ, অল্পে অল্পে আসি হইলা সবার মিলন। যে যে পার্শ্বদের জন্ম উৎকলে হইলা, তাহারাও অল্পে অল্পে আসিয়া মিলিলা। মিলিলা প্রদ্যুন্ম মিশ্র প্রেমের শরীর, পরমানন্দ রামানন্দ দুই মহাধীর। দামোদর পণ্ডিত শ্রী শঙ্কর পণ্ডিত, কতদিনে আসিয়া হইলা উপনীত। শ্রী প্রদ্যুন্ম ব্রহ্মচারী নৃসিংহের দাস, যাহার শরীরে নৃসিংহের পরকাশ। কীর্তনে বিহরে নরসিংহ নেশি রূপে, জানিয়া রহিলা আসি প্রভুর সমীপে। ভগবান আচার্য আইলা মহাশয়, শ্রবণেও জারে নাহি পরশে বিষয়। এই মতো যতেক সেবক যথা ছিলা, সবেই প্রভুর পার্শ্বে আসিয়া মিলিলা। প্রভু দেখি সবার হইল দুঃখ নাশ, সবে করে প্রভু সঙ্গে কীর্তন বিলাস। সন্ন্যাসীর রূপে বৈকুণ্ঠের অধিপতি, কীর্তন করেন সর্বভক্তের সংহতি। চৈতন্যের রসে নিত্যানন্দ মহাধীর, পরম উদ্দাম এক স্থানে নহে স্থির। জগন্নাথ দেখিয়া যায়েন ধরিবারে, পরিহারি গণে কেহ রাখিতে না পারে। একদিন উঠিয়া সুবর্ণ সিংহাসনে, বলরাম ধরিয়া করিলা আলিঙ্গনে। উঠিতেই পরিহারি ধরিলে হাতে, ধরিতে পড়িলা গিয়া হাত পাঁচ সাথে। নিত্যানন্দ প্রভু বল রামের গলার, মালা লই পরিলেন গলে আপনার। মালা পরি চলিলেন গজেন্দ্র গমনে, পরিহারি উঠিয়া চিন্তয়ে মনে মনে। এই অবধূতের মনুষ্য শক্তি নহে, বলরাম স্পর্শে কি অন্যের দেহ রহে। মত্ত হস্তি ধরি মুই পারো রাখিবারে, মুই ধরিলেও কি মনুষ্য যাইতে পারে। হেন মুই হস্ত দৃঢ় করিয়া ধরিলু, তৃণপ্রায় হই গিয়া কোথায় বা পড়িলু। এই মতো চিন্তে পরিহারি মহাশয়, নিত্যানন্দ দেখিলেই করেন অভিনয়। নিত্যানন্দ স্বরূপ স্বভাব বাল্যভাবে, আলিঙ্গন করেন পরম অনুরাগে। তবে কতদিনে গৌরচন্দ্র লক্ষ্মীপতি, সমুদ্র কূলেতে আসি করিলা বসতি। সিন্ধু তীরে স্থানতি রম্য মনোহর, দেখিয়া সন্তোষ বড় শ্রী গৌর সুন্দর। চন্দ্রবতী রাত্রি বহে দক্ষিণ পবন, বৈশেন সমুদ্র কূলে শিশচী নন্দন। সর্ব অঙ্গ শ্রীমস্তক শোভিত চন্দনে, নিরবধি হরে কৃষ্ণ বলে শ্রীবদনে। মালায় পূর্ণিত বক্ষ অতি মনোহর, চতুর্দিকে বেড়িয়া আছে অয়ে অনুচর।
সমুদ্রের তরঙ্গ নিশায় শোভে অতি, হাসি দৃষ্টি করে প্রভু তরঙ্গের প্রতি। গঙ্গা যমুনার যত ভাগ্যের উদয়, এবে তাহা পাইলেন সিন্ধু মহাশয়। হেন মতে সিন্ধু তীরে বৈকুণ্ঠ ঈশ্বর, বসতি করেন লই সর্বনুচর। সর্বরাত্রি সিন্ধু তীরে পরম বিরলে, কীর্তন করেন প্রভু মহাকুতূহলে। তাণ্ডব পণ্ডিত প্রভু নিজ প্রেম রসে, করেন তাণ্ডব ভক্ত গণ সুখে ভাসে। রোমহর্ষ অশ্রু কম্প হুঙ্কার গর্জন, সেদ বহুবিধ বর্ণ হয় ক্ষণে ক্ষণ। যত ভক্তি বিকার সকল একবারে, পরিপূর্ণ হয় আসি প্রভুর শরীরে। যত ভক্তি বিকার সবেই মূর্তিমন্ত, সবেই ঈশ্বর কলা মহাজ্ঞানবন্ত। আপনে ঈশ্বর নাচে বৈষ্ণব আবেশে, জানি সবে নিরবধি থাকে প্রভু পাশে। অতএব তিলার্ধ বিচ্ছেদ প্রেম সনে, নাহি কষে গৌর সুন্দরের কোন ক্ষণে। যত শক্তি সদ লীলায় করে প্রভু, সেহ আর অন্যের সম্ভাবনা নহে কভু। ইহাতে সে তান শক্তি অসম্ভাব্য নয়, সর্ববেদে ঈশ্বরের এই তত্ত্ব কয়। যে প্রেম প্রকাশে প্রভু চৈতন্য গোসাই, তাহা বই অনন্ত ব্রহ্মাণ্ডে আর নাই। এতে কে যে শ্রী চৈতন্য প্রভুর উপমা, তাহা বই আর দিতে নাহি কভু সীমা। সবে যারে শুভ দৃষ্টি করেন আপনে, সে তাহান শক্তি ধরে তার তত্ত্ব জানে। অতএব সর্বভাবে ঈশ্বর শরণ, লইলে সে ভক্তি হয় খণ্ডয়ে বন্ধন। যে প্রভুরে অজভব আদি সগণে, পূর্ণ হইয়াও নিরবধি ভাবে মনে। হেন প্রভু আপনে সকল ভক্ত সঙ্গে, নৃত্য করে আপনার প্রেম যোগ রঙ্গে। সেসব ভক্তের পায়ে মোর নমস্কার, গৌরচন্দ্র সঙ্গে যার কীর্তন বিহার। হেন মতে সিন্ধু তীরে শ্রী গৌর সুন্দর, সর্বরাত্রি নৃত্য করে অতি মনোহর। নিরবধি গদাধর থাকেন সংহতি, প্রভু গদাধরের বিচ্ছেদ নাহি কতি। কি ভোজনে কি শয়নে কিবা পর্যটনে, গদাধর প্রভুরে সেবেন অনুক্ষণে। গদাধর সম্মুখে পড়েন ভাগবত, শুনি প্রভু হন প্রেম রসে মহামত্ত। গদাধর বাক্যে মাত্র প্রভু সুখী হয়, ভ্রমে গদাধর সঙ্গে বৈষ্ণব আলয়। একদিন প্রভু পুরী গোসাইর মঠে, বসিলেন জ্ঞাতান পরম নিকটে। পরমানন্দপুরীরে প্রভুর বড় প্রীত, পূর্বে যেন শ্রীকৃষ্ণ অর্জুন দুই মিত। কৃষ্ণ কথা পরস্পর রহস্য প্রসঙ্গে, নিরবধি পুরী সঙ্গে থাকে প্রভু রঙ্গে। পুরী গোসাইয়ের কূপে ভালো নহে জল, অন্তর্যামী প্রভু তাহা জানিল সকল। পুরী গোসাইরে প্রভু পুছিলা আপনি, কূপে জল কেমত হইল কহ শুনি। পুরী বলে সেও বড় অভাগিয়া কূপ, জল হইল যেন ঘোর কর্দমের রূপ। শুনি প্রভু হায় হায় করিতে লাগিলাম, প্রভু বলে জগন্নাথ কৃপণ হইলা। পুরীর কূপের জল পরশিবে যে, সর্বপাপ থাকিলেও তরিবে কষে। অতএব জগন্নাথ দেবের মায়ায়, নষ্ট জল হইল যেন কেহ নাহি খায়। এত বলি মহাপ্রভু আপনে উঠিলা, তুলিয়া শ্রীভুজ দুই কহিতে লাগিলা। জগন্নাথ মহাপ্রভু এই মোর বর, গঙ্গা প্রবেশুক এই কূপের ভিতর। ভগবতী গঙ্গা যে আছেন পাতালেতে, তারে আজ্ঞা করো এই কূপে প্রবেশিতে। সর্বভক্তগণ শ্রী মুখের বাক্য শুনি, উচ্চ করি বলিতে লাগিলা হরিধ্বনি।
তবে কতক্ষণে প্রভু বাসায় চলিলা, ভক্তগণ সবে গিয়া শয়ন করিলা। সেইক্ষণে গঙ্গা দেবী আজ্ঞা করি শিরে, পূর্ণ হই প্রবেশিলা কূপের ভিতরে। প্রভাতে উঠিয়া সবে দেখেন অদ্ভুত, পরম নির্মল জলে পরিপূর্ণ কূপ। আশ্চর্য দেখিয়া হরি বলে ভক্তগণ, পুরী গোসাই হইলা আনন্দে অচেতন। গঙ্গার বিজয় সবে বুঝিয়া কূপেতে, কূপ প্রদক্ষিণ সবে লাগিলা করিতে। মহাপ্রভু শুনিয়া আইলা সেইখানে, জল দেখি পরম আনন্দ যুক্ত মনে। প্রভু বলে শুনহ সকল ভক্তগণ, এ কূপের জলে যে করিবে স্নান পান, সত্য সত্য হইবে তার গঙ্গা স্নান ফল। কৃষ্ণ ভক্তি হইব তার পরম নির্মল। সর্বভক্তগণ শ্রীমুখের বাক্য শুনি, উচ্চ করি বলিতে লাগিলা হরিধ্বনি। পুরী গোসাইর কূপে সেই দিব্য জলে, স্নান পান করে প্রভু মহাকুতূহলে। প্রভু বলে আমি যে আছি পৃথিবীতে, জানিহ কেবল পুরী গোসাইর প্রীতে। পুরী গোসাইর আমি নাহিক অন্যথা, পুরী বেচিলেও আমি বিকাই সর্বথা। সকৃত যে দেখে পুরী গোসাইরে মাত্র, সেহ হইবে শ্রীকৃষ্ণের প্রেম পাত্র। পুরীর মহিমা তবে কহিয়া সবারে, কূপ ধন্য করি প্রভু চলিলা বাসারে। ঈশ্বর সে জানে ভক্ত মহিমা বাড়াতে, হেন প্রভু না ভজে কৃতজ্ঞ কোন মতে। ভক্ত রক্ষা লাগি প্রভু করে অবতার, নিরবধি ভক্ত সঙ্গে করেন বিহার। অকর্তব্য করে নিজ সেবক রাখিতে, তার সাক্ষী বালিবধে সুগ্রীব নিমিত্তে। সেবকের দাস্য প্রভু করে নিজানন্দে, অজয় চৈতন্য সিংহ জিনে ভক্তবৃন্দে। ভক্তগণ সঙ্গে প্রভু সমুদ্রের তীরে, সর্ববৈকুণ্ঠাদিনাথ কীর্তনে বিহরে। বাসা করিলেন প্রভু সমুদ্রের তীরে, বিহরেন প্রভু ভক্তি আনন্দ সাগরে। এই অবতারে সিন্ধু কৃতার্থ হইতে, অতএব লক্ষ্মী জন্মিলেন তাহা হইতে। নীলাচলবাসীর যে কিছু পাপ হয়, অতএব সিন্ধু স্নানে সব যায় ক্ষয়। অতএব গঙ্গা দেবী বেগবতী হইয়া, সেই ভাগ্যে সিন্ধু মাঝে মিলিলা আসিয়া। হেন মতে সিন্ধু তীরে শ্রীকৃষ্ণ চৈতন্য, বৈশেন সকল মতে সিন্ধু করি ধন্য। যে সময়ে ঈশ্বর আইলা নীলাচলে, তখন প্রতাপরুদ্র নাহিক উৎকলে। যুদ্ধরসে গিয়াছেন বিজয়নগরে, অতএব প্রভু না দেখিলা সেইবারে। ঠাকুর থাকিয়া কতদিন নীলাচলে, পুনঃ গৌড় দেশে আইলেন কুতূহলে। গঙ্গা প্রতি মহা অনুরাগ বাড়াইয়া, অতি শীঘ্র গৌর দেশে আইলা চলিয়া। সার্বভৌম ভ্রাতা বিদ্যা বাচস্পতি নাম, শান্তদান্ত ধর্মশীল মহাভাগ্যবান। সর্বপারিষদ সঙ্গে শ্রীগৌর সুন্দর, আচম্বিতে আসি উত্তরিলা তার ঘর। বৈকুণ্ঠ নায়ক গৃহে অতিথি পাইয়া, পড়িলেন বাচস্পতি দণ্ডবত হইয়া। হেন সে আনন্দ হইল বিপ্রের শরীরে, কি বিধি করিব তাহা কিছুই না স্ফুরে। প্রভু তাহারে করিলেন আলিঙ্গন, প্রভু বলে শুনো কিছু আমারও বচন। চিত্ত মোর হইয়াছে মথুরা যাইতে, কতদিন গঙ্গা স্নান করি মু এথাতে। নিভৃতে আমারে একখানি দিবা স্থান, যেন কতদিন মুই করো গঙ্গা স্নান। তবে শেষে মোরে মথুরায় চালাইবা, যদি মোরে চাহ ইহা অবশ্য করিবা। শুনিয়া প্রভুর বাক্য বিদ্যা বাচস্পতি, লাগিলেন কহিতে হইয়া নম্রমতি। বিপ্র বলে ভাগ্য সব বংশের আমার,
যথায় চরণধুলি আইল তোমার। মোর ঘর দ্বার যত সকল তোমার, সুখে থাকো তুমি কেহ না জানিব আর। শুনি তার বাক্য প্রভু সন্তোষ হইলা, তান ভাগ্যে কতদিন তথাই রহিলা। সূর্যের উদয় কি কখনো গোপ্য হয়, সর্বলোক শুনিলে এক প্রভুর বিজয়। নবদ্বীপ আদি সর্বদিকে হইল ধ্বনি, বাচস্পতি ঘরে আইলা ন্যাসী চূড়ামণি। শুনিয়া লোকের হইল চিত্তের উল্লাস, সশরীরে যেন হইল বৈকুণ্ঠেতে বাস। আনন্দে সকল লোক বলে হরি হরি, স্ত্রী পুত্র দেহ গেহ সকল পাশরি। অন্য অন্যে সর্বলোকে করে কোলাহল, চলো দেখি গিয়া তান চরণ যুগল। এত বলি সর্বলোক পরম উল্লাসে, আগু পাছু গুরুলোক নাহি কো সম্ভাসে। অনন্ত অর্বুদ লোক বলি হরি হরি, চলিলেন দেখিবারে শ্রী গৌরাঙ্গ শ্রীহরি। পথ নাহি পায় কেহ লোকের গহনে, বন ডাল ভাঙি যায় প্রভুর দর্শনে। শুনো শুনো আরে ভাই চৈতন্য আখ্যান, যে রূপে করিলা প্রভু সর্বজীব ত্রাণ। বন্ডাল কণ্টক ভাঙিয়া লোকধায়, তথাপি আনন্দে কেহ দুঃখ নাহি পায়। লোকের গহনে যত অরণ্য আছিল, ক্ষণেকে সকল দিব্য পথময় হইল। সব দিকে লোক সব হরি বলি যায়, হেন রঙ্গ করে প্রভু শ্রী গৌরাঙ্গ রায়। কেহ বলে মুই তান ধরিয়া চরণ, মাগি মু যে মতে মোর খণ্ড এ বন্ধন। কেহ বলে মুই তানে দেখিলে নয়নে, তবেই সকল পাও মাগি মু বা কেনে। কেহ বলে মুই তান না জানো মহিমা, যত নিন্দা করিয়াছ তার নাহি সীমা। এবে তান পাদপদ্ম ধরিয়া হৃদয়ে, মাগি মুকি রূপে মোর সে পাপ ঘুচয়ে। কেহ বলে মোর পুত্র পরম জুয়ার, মোরে এই বড় যেন না খেলায় আর। কেহ বলে এই মোর বরকায় মনে, তার পাদ পদ্ম যেন না ছাড়ো কখনে। কেহ বলে ধন্য ধন্য মোর এই বর, কভু যেন না পাশর গৌরাঙ্গ সুন্দর। এত মদ বলিয়া আনন্দে সর্বজন, চলিয়া যায়েন সবে পরানন্দ মন। ক্ষণেকে আইল সব লোক খেয়া ঘাটে, খেয়ারি করিতে পার পড়িল সংকটে। সহস্র সহস্র লোক এক নায়ে চড়ে, বড় বড় নৌকা সেই ক্ষণে ভাঙ্গি পড়ে। নানা দিকে লোক খেয়ারির বস্ত্র দিয়া, পার হই যায় সবে আনন্দিত হইয়া। নৌকা যে না পায় তারা নানা বুদ্ধি করে, ঘট বুকে দিয়া কেহ গঙ্গায় সাঁতারে। কেহ বা কলার গাছ বান্ধি করে ভেলা, কেহ কেহ সাঁতারিয়া যায় করি খেলা। চতুর্দিকে সর্বলোক করে হরিধ্বনি, ব্রহ্মাণ্ড ভেদয়ে যেন হেন মত শুনি। সত্তরে আসিয়া বাচস্পতি মহাশয়, করিলেন অনেক নৌকার সমুচ্চয়। নৌকার অপেক্ষা আর কেহ নাহি করে, নানা মতে পার হয় যে যে মতে পারে। হেন আকর্ষেণ মন শ্রী চৈতন্য দেবে, এহ কি ঈশ্বর বিনে অন্যেরই সম্ভবে। হেন মতে গঙ্গা পার হই সর্বজন, সবেই ধরেন বাচস্পতির চরণ। পরম সুকৃতি তুমি মহাভাগ্যবান, যার ঘরে আইলা চৈতন্য ভগবান। এতে কি তোমার ভাগ্য কে বলিতে পারে, এখন নিস্তার করো আমা সব আকারে। ভবকূপে পতিত পাপিষ্ঠ আমি সব,
এক গ্রামে না জানিল তান অনুভব। এখনে দেখাও তান চরণ যুগল, তবে আমি পাপী সব হইব সফল। দেখিয়া লোকের আরতি বিদ্যা বাচস্পতি, সন্তোষে রোদন করে বিপ্র মহামতি। সবালই আইলেন আপন মন্দিরে, লক্ষ কোটি লোক মহা হরিধ্বনি করে। হরিধ্বনি মাত্র শুনি সবার বদনে, আর বাক্য কেহ নাহি বলে নাহি শুনে। করুণা সাগর প্রভু শ্রী গৌর সুন্দর, সবা উদ্ধারিতে হইয়াছেন গোচর। হরিধ্বনি শুনি প্রভু পরম সন্তোষে, হইলেন বাহির লোকের ভাগ্যবাসে। কিসে শ্রী বিগ্রহের সৌন্দর্য মনোহর, সে রূপের উপমা সেই সে কলেবর। সর্বদাই প্রসন্ন শ্রীমুখ বিলক্ষণ, আনন্দ ধারায় পূর্ণ দুই শ্রীনয়ন। ভক্তগণে লেপিয়াছে শ্রী অঙ্গে চন্দন, মালায় পূর্ণিত বক্ষ গজেন্দ্র গ্রমন। আজানুলম্বিত দুই শ্রীভুজ তুলিয়া, হরিবলি সিংহনাদ করেন গর্জিয়া। দেখিয়া প্রভুরে চতুর্দিকে সর্বলোকে, হরিবলি নৃত্য সবে করেন কৌতুকে। দণ্ডবত হই সবে পরে ভূমিতলে, আনন্দে হইয়া মগ্ন হরি হরি বলে। দুই বাহু তুলি সর্ব লোকস্তুতি করে, উদ্ধার হ প্রভু আমার সব পাপিষ্ঠেরে। ঈষদ হাসিয়া প্রভু সর্বলোক প্রতি, আশীর্বাদ করেন কৃষ্ণেতে হৌ মতি। বল কৃষ্ণ ভজ কৃষ্ণ শুনো কৃষ্ণ নাম, কৃষ্ণ হৌ সবার জীবন ধন প্রাণ। সর্বলোক হরি বলে শুনি আশীর্বাদ, পুনঃ পুনঃ সবেই করেন কাকুরবাদ। জগৎ উদ্ধার লাগি তুমি গুরুরূপে, অবতীর্ণ হইলা শচী গর্ভে নবদ্বীপে। আমি সব পাপিষ্ঠ তোমারে না চিনিয়া, অন্ধকূপে পড়িলাম আপনা খাইয়া। করুণা সাগর তুমি পরহিতকারী, কৃপা করো আর যেন তোমা না পাশরি। এই মতে সর্বদিকে লোকে স্তুতি করে, হেন রঙ্গ করায়েন গৌরাঙ্গ সুন্দরে। মনুষ্য হইল পরিপূর্ণ সর্বগ্রাম, নগর চত্বর প্রান্তরেও নাহি স্থান। দেখিতে সবার পুনঃ পুনঃ আরতিবারে, সহস্র সহস্র লোক এক বৃক্ষে চরে। গৃহের উপরে বা কত লোক চরে, ঈশ্বর ইচ্ছায় ঘর ভাঙ্গিয়া না পড়ে। দেখি মাত্র সর্বলোক শ্রীচন্দ্র বদন, হরি বলি সিংহনাদ করে ঘনে ঘন। নানা দিক থাকি লোক আইসে সদায়, শ্রীমুখ দেখিয়া কেহ ঘরে নাহি যায়। নানা রঙ্গ জানে প্রভু গৌরাঙ্গ সুন্দর, লুকাইয়া গেলা প্রভু কুলিয়া নগর। নিত্যানন্দ আদিজন কত সঙ্গে লইয়া, চলিলেন বাচস্পতিরে ও না কহিয়া। কুলিয়ায় আইলেন বৈকুণ্ঠ ঈশ্বর, তথা সর্বলোক হইল পরম কাতর। চতুর্দিকে বাচস্পতি লাগিলা চাহিতে, কোথা গেলা প্রভু নাহি পায়ে ন দেখিতে। বিচার করিয়া বিপ্র প্রভু না দেখিয়া, কান্দিতে লাগিলা ঊর্ধ্ব বদন করিয়া। বিরলে আছেন প্রভু বাড়ির ভিতরে, এই জ্ঞান হইয়াছে সবার অন্তরে। বাহির হয়েন প্রভু হরিনাম শুনি, অতএব সবে বলে মহাহরিধ্বনি। কোটি কোটি লোকে হেন হরিধ্বনি করে, স্বর্গমর্ত পাতালাদি সর্বলোকপুরে। কতক্ষণে বাচস্পতি হইয়া বাহিরে, প্রভুর বৃত্তান্ত আসি কহিলা সবারে। কত রাত্রি কোন দিকে হেন নাহি জানি, আমা পাপিষ্ঠের বঞ্চি গেলানে শিমনি। সত্য কহি ভাই সব তোমা সভাস্থানে,
না জানি চৈতন্য গিয়াছেন কোন গ্রামে। যত মতে বাচস্পতি কহেন লোকেরে, প্রতীত কাহার নাহি জন্ময় অন্তরে। লোকের গহন দেখি আছেন বিরলে, এই জ্ঞানে সবাই আছেন কুতূহলে। কেহ কেহ সাধে বাচস্পতিরে বিরলে, আমারে দেখাও আমি কেবল একলে। সর্বলোক ধরে বাচস্পতির চরণে, একবার মাত্র তারে দেখি মু নয়নে। তবে সবে ঘরে যাই আনন্দিত হইয়া, এই বাক্য প্রভু স্থানে জানাইবা গিয়া। প্রভু নাহি লঙ্ঘিবেন তোমার বচন, যে মতে আমরা পাপী পাই দর্শন। যত মতে বাচস্পতি প্রবোধিয়া কয়, কাহারও চিত্তেতে আর প্রত্যয় না হয়। কতক্ষণে সর্বলোক দেখা না পাইয়া, বাচস্পতিরও বলে মুখর হইয়া। ঘরে লুকাইয়া বাচস্পতি নাসিমণি, আমা সবা ভাণ্ডেন কহিয়া মিথ্যা বাণী। আমরা তরিলে বা উহার কোন দুঃখ, আপনেই তরি মাত্র এই কোন সুখ। কেহ বলে সুজনের এই ধর্ম হয়, সবার উদ্ধার করে হইয়া সদয়। আপনার ভালো হও যেতে জন দেখে, সুজন আপনা ছাড়িয়াও পর রাখে। কেহ বলে ব্যবহারেও মিষ্ট দ্রব্য আনি, একা উপভোগ কইলে অপরাধ গণি। এত মিষ্ট ত্রিভুবনে অতি অনুপাম, একেশ্বর ইহা কি করিতে আছে পান। কেহ বলে বিপ্র কিছু কপট হৃদয়, পরোপকারে তত নহেন সদয়। একে বাচস্পতি দুঃখী প্রভুর বিরহে, আরো সর্বলোকেও দুর্জয় বাণী কহে। দুই মতে দুঃখী বিপ্র পরম উদার, না জানেন কোন মতে হয় প্রতিকার। হেন এই সময়ে এক আসিয়া ব্রাহ্মণ, বাচস্পতি কর্ণমূলে কহিলা বচন। চৈতন্য গোসাই গেলা কুলিয়ানগর, এবে যে জুয়ায় তাহা করহ সত্তর। শুনি মাত্র বাচস্পতি পরম সন্তোষে, ব্রাহ্মণের আলিঙ্গন দিলেন হরিষে। ততক্ষণে আইলেন সর্বলোক যথা, সবারেই আসি কহিলেন গোপ্য কথা। তোমরা সকল লোক তত্ত্ব না জানিয়া, দোষ আমা আমি তুই আছি লুকাইয়া। এবে শুনিলাম প্রভু কুলিয়া নগরে, আছেন আসিয়া কহিলেন দ্বিজবরে। সবে চলো যদি সত্য হয় এ বচন, তবে সে আমারে সবে বলিহ ব্রাহ্মণ। সর্বলোক হরি বলি বাচস্পতি সঙ্গে, সেইক্ষণে সবে চলিলেন মহারঙ্গে। কুলিয়া নগরে আইলেন নাসিমণি, সেইক্ষণে সর্বদিকে হইল মহাধ্বনি। সবে গঙ্গা মধ্যে নদিয়ায় কুলিয়ায়, শুনি মাত্র সর্বলোক মহানন্দে ধায়। বাচস্পতি গ্রামেতে যতেক লোক ছিল, তার কোটি কোটি গুণে সকল বাড়িল। কুলিয়ার আকর্ষণ না যায় কথন, তাহা বর্ণিবারে শক্ত সহস্র বদন। লক্ষ লক্ষ লোক বা আইলা কোথা হইতে, না জানি কতেক পার হয় কত মতে। কত বা ডুবায় নৌকা গঙ্গার ভিতরে, তথাপি সবেই তরে জনেক না মরে। নৌকা ডুবিলেই মাত্র গঙ্গা হয় স্থল, হেন চৈতন্যের অনুগ্রহ ইচ্ছা বল। যে প্রভুর নাম গুণ সকৃত যে গায়, সে সংসার অবধিতরে বৎসপদ প্রায়। হেন প্রভু সাক্ষাতে দেখিতে যে আইসে, তারা গঙ্গা তরি বেগ বিচিত্র বাকিসে। লক্ষ লক্ষ লোক ভাসে জাহ্নবীর জলে, সবে পার হয়েন পরম কৌতূহলে। গঙ্গায় হইয়া পার আপনা আপনি, কোলাকুলি করিয়া করেন হরিধ্বনি। খেয়ারির কতবা হইল উপার্জন,
কত হাট বাজার বসায় কতজন, চতুর্দিকে যার যেই ইচ্ছা সেই কিনে, হেন নাহি জানি ইহা করে কোন জনে। ক্ষণেকের মধ্যে গ্রাম নগর প্রান্তর, পরিপূর্ণ হইল স্থল নাহি অবসর। অনন্ত অর্বুদ লোক করে হরিধ্বনি, বাহির না হয় গুপ্তে আছে ন্যাসিমণি। ক্ষণেকে আইলা মহাশয় বাচস্পতি, তিহ নাহি পায়েন প্রভুর কোথা স্থিতি। কতক্ষণে তথি বাচস্পতি একেশ্বর, ডাকিয়া নাইলা প্রভু গৌরাঙ্গ সুন্দর। দেখি মাত্র প্রভু বিশারদের নন্দন, দণ্ডবত হইয়া পড়িলা সেই ক্ষণ। চৈতন্যের অবতার বর্ণিয়া বর্ণিয়া, শ্লোক পড়ে পুনঃ পুনঃ প্রণত হইয়া। সংসার উদ্ধার লাগি যে চৈতন্য রূপে, তারিলেন যতেক পতিত ববকূপে। সে গৌর সুন্দর কৃপা সমুদ্রের প্রায়, জন্ম জন্ম চিত্তে মোর বসুক সদায়। সংসার সাগরে মগ্ন জগৎ দেখিয়া, নিরবধি বর্ষে প্রেম কৃপা যুক্ত হইয়া। হেন যে অতুল কৃপাময় গৌর ধাম, স্ফুরুক আমার হৃদয়েতে অবিরাম। এই মতে শ্লোক পড়ি করে বিপ্রস্তুতি, পুনঃ পুনঃ দণ্ডবত হয় বাচস্পতি। বিশারদ চরণে আমার নমস্কার, সার্বভৌম বাচস্পতি নন্দন যাহার। বাচস্পতি দেখি প্রভু শ্রী গৌর সুন্দর, কৃপা দৃষ্টি করিবারে বলিলা উত্তর। দাণ্ডাইয়া করজুড়ি বলে বাচস্পতি, মোর এক নিবেদন শুনো মহামতি। স্বচ্ছন্দ পরমানন্দ তুমি মহাশয়, সব কর্ম তোমার আপন ইচ্ছাময়। আপন ইচ্ছায় থাকো চলো আপনে, আপনে জানা হতেই লোকে তোমা জানে। এতে কি তোমার কর্ম তুমি সে প্রমাণ, বিধি বা নিষেধকে তোমারে দিবে আন। সবে তোমা সর্বলোক তত্ত্ব না জানিয়া, দোষেন অন্তরে মোরে ক্রূর যে বলিয়া। তোমারে আপন ঘরে মুই লুকাইয়া, থুইয়াছ লোকে বলে তত্ত্ব না জানিয়া। তুমি প্রভু ত্রিলার্ধিক বাহির হইলে, তবে মোরে ব্রাহ্মণ করিয়া লোকে বলে। হাসিতে লাগিলা প্রভু ব্রাহ্মণ বচনে, তার ইচ্ছা পালিয়া চলিলা সেই ক্ষণে। যেই মাত্র মহাপ্রভু বাহির হইলা, দেখি সবে আনন্দ সাগরে মগ্ন হইলা। চতুর্দিকে লোকদণ্ডবত হই পড়ে, যার যেন মত স্ফুরে সেই স্তুতি পরে। অনন্ত অর্বুদ লোক হরিধ্বনি করে, ভাসিল সকল লোক আনন্দ সাগরে। সহস্র সহস্র কীর্তনিয়া সম্প্রদায়, স্থানে স্থানে সবেই পরমানন্দে গায়। অহর্নিশ পরমানন্দ কৃষ্ণ নাম ধ্বনি, সকল ভুবন পূর্ণ কইলা ন্যাসিমণি। ব্রহ্মলোক শিবলোক আদি যত লোক, যে সুখের কণালে সে সবেই অশোক। যোগীন্দ্র মনীন্দ্র মত্ত যে সুখের লেশে, পৃথিবীতে কৃষ্ণ প্রকাশিলা ন্যাসি বেশে। হেন সর্বশক্তি সমন্বিত ভগবান, যে পাপিষ্ট মায়াবশে বলয় অপ্রমাণ। তার জন্ম কর্মবিদ্যা ব্রহ্মণ্য আচার, সব মিথ্যা সেই পাপী সচ্চ সব আকার। ভজ ভজ আরে ভাই চৈতন্য চরণে, অবিদ্যা বন্ধন খণ্ডে যাহার শ্রবণে। যাহার স্মরণে সর্ব তাপ বিমোচন, ভজ ভজ হেন নাসি মনির চরণ। এই মতো চতুর্দিকে দেখি সংকীর্তন, আনন্দে ভাসেন প্রভু লই ভক্তগণ। আনন্দ ধারায় পূর্ণ শ্রী গৌর সুন্দর, যেন চতুর্দিকে বহে জাহ্নবীর জল। বাহ্য নাহি পরানন্দ সুখী আপনার, সংকীর্তন আনন্দ বিহবল অবতার।
যেই সম্প্রদায় প্রভু দেখেন সম্মুখে, তাহাতেই নৃত্য করে পরানন্দ সুখে। তাহারা কৃতার্থ হেন মানে আপনারে, হেন মতে রঙ্গ করে শ্রীগৌর সুন্দরে। বিহবলের অগ্রগণ্য নিত্যানন্দ রায়, কখনো ধরিয়া তারে আপনে নাচায়। আপনে কখনো নৃত্য করেন তার সঙ্গে, আপনে বিহবল আপনারও প্রেম রঙ্গে। নৃত্য করে মহাপ্রভু করি সিংহনাদ, সেনাদ শ্রবণে খণ্ডে সকল বিষাদ। যার রসে মত্ত বস্ত্র না জানে শঙ্কর, হেন প্রভু নাচে সর্ব লোকের ভিতর। অনন্ত ব্রহ্মাণ্ড হয় যার শক্তি বসে, সে প্রভু নাচে পৃথিবীতে প্রেম রসে। যে প্রভু দেখিতে সর্বদেবে কাম্য করে, সে প্রভু নাচে সর্বগণের গোচরে। এই মতো সর্বলোক মহানন্দে ভাসে, সংসার তরিল চৈতন্যের পরকাশে। যতই কয়সে লোক দশ দিক হইতে, সবেই আসিয়া দেখে প্রভুরে নাচিতে। বাহ্য নাহি প্রভুর বিহবল প্রেম রসে, দেখি সর্বলোক সিন্ধু মাঝে ভাসে। কুলিয়ার প্রকাশে যতকে পাপী ছিল, উত্তম মধ্যম নীচ সবে পার হইল। কুলিয়া গ্রামে তো চৈতন্যের পরকাশ, ইহার শ্রবণে সর্ব কর্মবন্ধনাশ। সকল জীবেরে প্রভু দর্শন দিয়া, সুখময় চিত্তবৃত্তি সবার করিয়া। তবে সব আপন পার্শ্বদগণ লইয়া, বসিলেন মহাপ্রভু বাহ্য প্রকাশিয়া। হেন এই সময় এক আসিয়া ব্রাহ্মণ, দৃঢ় করি ধরিলেন প্রভুর চরণ। দ্বিজ বলে প্রভু মোর এক নিবেদন, আছে তাহা কহি যদি ক্ষণে দেহ মন। ভক্তির প্রভাবময়ী পাপী না জানিয়া, বৈষ্ণব করিনু নিন্দা আপনা খাইয়া। কলিযুগে কিসের বৈষ্ণব কি কীর্তন, এই মতো অনেক নিন্দনু অনুক্ষণ। এ প্রভু সেই পাপ কর্ম সংহরিতে, অনুক্ষণ চিত্ত মোর দহে সর্বমতে। সংসার উদ্ধার সিংহ তোমার প্রতাপ, বল মোর কিরূপে খণ্ডে সেই পাপ। শুনি প্রভু অকৈতব বিপ্রের বচন, হাসিয়া উপায় কহে শিশোচি নন্দন। শুনো দ্বিজ বিষ করি যে মুখে ভক্ষণ, সেই মুখে করি যাবে অমৃত গ্রহণ। বিষয়ে জীর্ণ দেহ হয়তো অমর, অমৃত প্রভাবে বে শুনো সে উত্তর। না জানিয়া তুমি যত করিলা নিন্দন, সে কেবল বিষ তুমি করিলা ভোজন। পরম অমৃত এবে কৃষ্ণ গুণ নাম, নিরবধি সেই মুখে করো তুমি পান। যে মুখে করিলা তুমি বৈষ্ণব নিন্দন, সেই মুখে করো তুমি বৈষ্ণব বন্দন। সভা হইতে ভক্তের মহিমা বাড়াইয়া, সঙ্গীত কবিত্ব বিপ্র করো তুমি গিয়া। কৃষ্ণ যশ পরানন্দ অমৃতে তোমার, নিন্দাবীর যত সব করিব সংহার। এই সত্য কহি তোমা সবারে কেবল, না জানিয়া নিন্দা যেবা করিল সফল। আর যদি নিন্দ কর্ম কভু না চরে, নিরন্তর বিষ্ণু বৈষ্ণবের স্তুতি করে। এ সকল পাপ ঘুচে এই সে উপায়, কোটি প্রায়শ্চিত্তেও অন্যথা নাহি যায়। চলো দ্বিজ কর গিয়া ভক্তের বর্ণন, তবে সে তোমার সব পাপ বিমোচন। সকল বৈষ্ণব শ্রীমুখের বাক্য শুনি, আনন্দে করে জয় জয় হরি ধ্বনি। নিন্দা পাতকের এই প্রায়শ্চিত্ত সার, কহিলেন শ্রী গৌর সুন্দর অবতার। এই আজ্ঞা যে না মানে নিন্দে সাধুজন, দুঃখ সিন্ধু মাঝে ভাসে সেই পাপীগণ। চৈতন্যের আজ্ঞা যে মানয়ে বেদে সার, সুখে সেই জন হয় ভব সিন্ধু পার। বিপ্রেরে করিতে প্রভু তত্ত্ব উপদেশ, ক্ষণেকে পণ্ডিত দেবানন্দেরও প্রবেশ। গৃহবাসে যখন আছিলা গৌরচন্দ্র,
তখন যতেক করিলেন পরানন্দ। প্রেমময় দেবানন্দ পণ্ডিতের মনে, নহিল বিশ্বাস না দেখিল তে কারণে। দেখিবার যোগ্যতা আছে পুনতান, তবে কেন না দেখিলা কৃষ্ণ সে প্রমাণ। সন্ন্যাস করিয়া যদি ঠাকুর চলিলাম, তান ভাগ্যে বক্রেশ্বর আসিয়া মিলিলা। বক্রেশ্বর পণ্ডিত চৈতন্য প্রিয় পাত্র, ব্রহ্মাণ্ড পবিত্র যার শরণেই মাত্র। নিরবধি কৃষ্ণ প্রেম বিরহ বিহবল, যার নৃত্যে দেবাসুর মোহিত সকল। অশ্রুকম্প শ্বেদহাস্য পুলক হুঙ্কার, বৈবর্ণ আনন্দ মূর্ছা আদি যে বিকার। চৈতন্য কৃপায় মাত্র নৃত্যে প্রবেশিলে, সকলে আসিয়া বক্রেশ্বর দেহ মিলে। বক্রেশ্বর পণ্ডিতের উদ্দাম বিকার, সকল কহিতে শক্তি আছয়ে কাহার। দৈবে দেবানন্দ পণ্ডিতের ভক্তিবশে, রহিলেন তাহার আশ্রমে প্রেম রসে। দেখিয়া তাহার তেজ পুঞ্জ কলেবর, ত্রিভুবনে অতুলিত বিষ্ণু ভক্তিধর। দেবানন্দ পণ্ডিত পরম সুখী মনে, অকৈতবে প্রেমভাবে করেন সেবনে। বক্রেশ্বর পণ্ডিত নাচেন যতক্ষণ, বেত্র হস্তে আপনে বুলেন ততক্ষণ। আপনে করেন সব লোক এক ভিতে, পড়িলে আপনে ধরি রাখেন কোলেতে। তাহার অঙ্গের ধুলা বড় ভক্তি মনে, আপনার সর্ব অঙ্গে করেন লেপনে। তার সঙ্গে থাকি তান দেখিয়া প্রকাশ, তখনে জন্মিল প্রভু চৈতন্যে বিশ্বাস। বৈষ্ণব সেবার ফল কহে যে পুরাণে, তার সাক্ষী এই সবে দেখো বিদ্যমানে। আজন্ম ধার্মিক উদাসীন জ্ঞানবান, ভাগবত অধ্যাপনা বিনা নাহি আন। শান্ত দান্ত জিতেন্দ্রিয় নির্লোভ বিষয়, প্রায় আর কতেক বাগুন তানে হয়। তথাপি গৌরচন্দ্রে নহিল বিশ্বাস, বক্রেশ্বর প্রসাদে সে কুবুদ্ধি বিনাশ। কৃষ্ণ কৃপা হইতেও বৈষ্ণব সেবা বড়, ভাগবত আদি সব শাস্ত্রে কইল দৃঢ়। সিদ্ধির ভবতি বানেতি সংশয়চ্যুত সেবিনাম, নিঃসংশয়স্তু তদ্ভক্ত পরিচর্যারতাত্মনাম। এতে কে বৈষ্ণব সেবা পরম উপায়, ভক্ত সেবা হইতে সে সবাই কৃষ্ণ পায়। বক্রেশ্বর পণ্ডিতের সঙ্গের প্রভাবে, গৌরচন্দ্র দেখিতে চলিলা অনুরাগে। বসিয়াছেন গৌরচন্দ্র ভগবান, দেবানন্দ পণ্ডিত হইল বিদ্যমান। দণ্ডবত দেবানন্দ পণ্ডিত করিয়া, রহিলেন এক ভিতে সংকোচিত হইয়া। প্রভু তাহানে দেখি সন্তোষিত হইলা, বিরল হইয়া তানে লইয়া বসিলা। পূর্বে তান যত কিছু ছিল অপরাধ, সকল ক্ষমিয়া প্রভু করিলা প্রসাদ। প্রভু বলে তুমি যে সেবিলা বক্রেশ্বর, অতএব হইলা তুমি আমার অগ্রচর। বক্রেশ্বর পণ্ডিত প্রভুর পূর্ণ শক্তি, সেই কৃষ্ণ পায় যে তাহারে করে ভক্তি। বক্রেশ্বর হৃদয়ে কৃষ্ণের নিজ ঘর, কৃষ্ণ নিত্য করেন না চিতে বক্রেশ্বর। যেতে স্থানে যদি বক্রেশ্বর সঙ্গ হয়, সেই স্থান সর্বতীর্থ শ্রীবৈকুণ্ঠময়। শুনি বিপ্র দেবানন্দ প্রভুর বচন, জোর হস্তে লাগিলেন করিতে স্তবন। জগৎ উদ্ধার লাগি তুমি কৃপাময়, নবদ্বীপ মাঝে আসি হইলা উদয়। মুই পাপী দৈব দোষে তোমা না জানিলু,
তোমার পরমানন্দে বঞ্চিত হইল। সর্বভূত কৃপালুতা তোমার স্বভাব, এই মাগো তোমাতে হউক অনুরাগ। এক নিবেদন প্রভু তোমার চরণে, কি করি উপায় প্রভু বল আপনে। মুই অসর্বজ্ঞ সর্বজ্ঞের গ্রন্থ লইয়া, ভাগবত পড়াও আপনে অজ্ঞ হইয়া। কিবা বা খানিমু পড়াইমু বা কেমনে, ইহা মোরে আজ্ঞা প্রভু করহ আপনে। শুনি তার বাক্য গৌরচন্দ্র ভগবান, কহিতে লাগিলা ভাগবতের প্রমাণ। শুনো বিপ্র ভাগবতে এই বাখানি বা, ভক্তি বিনার কিছু মুখে না নিবা। আদি মধ্য অন্তে ভাগবতে এই কয়, বিষ্ণু ভক্তি নিত্য সিদ্ধ অক্ষয় অব্যয়। অনন্ত ব্রহ্মাণ্ডে সবে সত্য বিষ্ণু ভক্তি, মহাপ্রলয়েও যার থাকে পূর্ণ শক্তি। মোক্ষ দিয়া ভক্তি গোপ্য করে নারায়ণে, হেন ভক্তি না জানি কৃষ্ণের কৃপা বিনে। ভাগবত শাস্ত্রে সে ভক্তির তত্ত্ব কহে, এই ভাগবত সম কোনো শাস্ত্র নহে। যেন রূপ মৎস্য কুর্ম আদি অবতার, আবির্ভাব তিরোভাব যেন তা সবার। এই মত ভাগবত কারকৃত নয়, আবির্ভাব তিরোভাব আপনেই হয়। ভক্তিযোগে ভাগবত ব্যাসের জিহ্বায়, স্ফূর্তি সে হইল মাত্র কৃষ্ণের কৃপায়। ঈশ্বরের তত্ত্ব যেন বুঝন না যায়, এই মতো ভাগবত সর্বশাস্ত্রে গায়। ভাগবত বুঝি হেন যার আছে জ্ঞান, সেই না জানয় ভাগবতের প্রমাণ। অজ্ঞ হই ভাগবতে যে লয় শরণ, ভাগবত অর্থ তার হয় দর্শন। প্রেমময় ভাগবত শ্রীকৃষ্ণের অঙ্গ, তাহাতে কহেন যত গোপ্য কৃষ্ণ রঙ্গ। বেদশাস্ত্র পুরাণ কহিয়া বেদব্যাস, তথাপি চিত্তের নাহি পায়েন প্রকাশ। যখনে শ্রী ভাগবত জিহ্বায় স্ফুরিল, ততক্ষণে চিত্তবৃত্তি প্রসন্ন হইল। হেন গ্রন্থ পড়ি কেহ সংকটে পড়িল, শুনো কপটে দ্বিজ তোমারে কহিল। আদি মধ্য অবসানে তুমি ভাগবতে, ভক্তিযোগ মাত্র বাখানিও সর্বমতে। তবে আর তোমার নহিব অপরাধ, সেইক্ষণে চিত্তবৃত্তি পাইবা প্রসাদ। সকল শাস্ত্রেই মাত্র কৃষ্ণ ভক্তি কয়, বিশেষে শ্রী ভাগবত কৃষ্ণ রসময়। চলো তুমি যাহ অধ্যাপনা করো গিয়া, কৃষ্ণ ভক্তি অমৃত সভারে বুঝাইয়া। দেবানন্দ পণ্ডিত প্রভুর বাক্য শুনি, দণ্ডবত হইলেন ভাগ্য হেন মানি। প্রভুর চরণ কায় মনে করি ধ্যান, চলিলেন বিপ্র করি বিস্তর প্রণাম। সবার এই ভাগবতের আখ্যান, কহিলেন শ্রী গৌর সুন্দর ভগবান। ভক্তিযোগ মাত্র ভাগবতের ব্যাখ্যান, আদি মধ্য অন্তে কভু না বুঝায় আন। না বাখানে ভক্তি ভাগবত যে পড়ায়, ব্যর্থ বাক্য ব্যয় করে অপরাধ পায়। মূর্তিমন্ত ভাগবত ভক্তিরস মাত্র, ইহা বুঝে যে হয় কৃষ্ণের প্রিয় পাত্র। ভাগবত পুস্তক থাকয়ে যার ঘরে, কোনো অমঙ্গল নাহি যায় তথাকারে। ভাগবত পুজিলে কৃষ্ণের পূজা হয়, ভাগবত পঠন শ্রবণ ভক্তিময়। দুই স্থানে ভাগবত নাম শুনি মাত্র, গ্রন্থ ভাগবত আর কৃষ্ণ কৃপা পাত্র। নিত্য পূজে পড়ে শুনে চাহে ভাগবত, সত্য সত্য সে হইবেক সেই মত। হেন ভাগবত কোন দুষ্কৃতি পড়িয়া,
নিত্যানন্দ নিন্দা করে তত্ত্ব না জানিয়া। ভাগবত রস নিত্যানন্দ মূর্তিমন্ত, ইহা জানে যে হয় পরম ভাগ্যবন্ত। নিরবধি নিত্যানন্দ সহস্র বদনে, ভাগবত অর্থ সে গায়েন অনুক্ষণে। আপনেই নিত্যানন্দ অনন্ত যদ্যপি, তথাপিও পার নাহি পায়েন অদ্যপি। হেন ভাগবত যেন অনন্তের পার, ইহাতে কহিল সব ভক্তির সসার। দেবানন্দ পণ্ডিতের লক্ষ্যে সবাকারে, ভাগবত অর্থ বুঝাইলেন ঈশ্বরে। এই মতো যে যত আইসে জিজ্ঞাসিতে, সবার এই প্রতিকার করেন সুরিতে। কুলিয়া গ্রামেতে আসি শ্রীকৃষ্ণ চৈতন্য, হেন নাহি যারে প্রভু না করিলা ধন্য। সর্বলোক সুখী হইলা প্রভুরে দেখিয়া, পুনঃ পুনঃ দেখে সবে নয়ন ভরিয়া। মনোরথ পূর্ণ করি দেখে সর্বলোক, আনন্দে ভাসয়ে পাশ সরিয়া দুঃখ শোক। এসব বিলাস যে শুনয়ে হর্ষ মনে, সে চৈতন্য সঙ্গ পায় সেই সব জনে। যথা তথা জন্মুক সবার শ্রেষ্ঠ হয়, কৃষ্ণ যশ শুনিলে কখনো মন্দ নয়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ জান, বৃন্দাবন দাসতছু পদ যুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে শ্রীনীলাচলে আত্মপ্রকাশাদি পূর্বকম পুনর্গৌরদেশে বিবিধ লীলা বিলাস বর্ণনম নাম তৃতীয় অধ্যায়।